হ্যালো বন্ধুরা, আর্ট অ্যান্ড আদার্স চ্যানেলে সবার স্বাগত। আজকে পি পি লিখে সেটাতে কিভাবে টিয়া পাখি আঁকা যায় সেটা দেখাবো। তো তোমরা লাস্ট পর্যন্ত দেখো ভিডিওটি। ছোটদের জন্য খুবই মজাদার, খুবই সহজ করে। প্রথমে এইভাবে পি লিখে নিতে হবে। পিটা একটু আড়াআড়িভাবে, তার উপর দিয়ে স্টেপ বাই স্টেপ এইভাবে একটা বডিটা করে নিতে হবে, তারপর ডান এইভাবে করে নিতে হবে। তো বন্ধুরা, তোমরা যারা চ্যানেলটিতে প্রথম রয়েছে তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিও সবার আগে নোটিফিকেশান পেয়ে যাওয়ার জন্য। আর তোমরা প্লিজ কমেন্ট করে জানিও কেমন হয়েছে, আর ভালো লাগলে ভিডিওটি প্লিজ লাইক করে দিও। আর লাস্ট পর্যন্ত দেখার জন্য সবার অনুরোধ রইল। কীভাবে কালার করতে হবে সবই দেখিয়ে দেব, তোমরা দেখো লাস্ট পর্যন্ত। পি লিখে কীভাবে কত সহজে পাখি আঁকা গেল সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে, খুবই সহজ পদ্ধতিতে। তো আশা করছি তোমরাও পারবে, তোমরা চেষ্টা করো। তো বন্ধুরা, ভিডিওটি প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো কালারটা কীভাবে করেছি আশা করি তোমরা দেখেছো। প্রথমে হালকা সবুজ, হলুদ, ডিপ সবুজ, লাল, ব্রাউন কালার, ব্ল্যাক কালার এইসব কম্বিনেশন করে সুন্দর করে কালারটা করা হয়েছে। তো তোমরা যারা লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখেছো প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। আর প্লিজ কমেন্ট করে জানিও কেমন হয়েছে, আর তোমরাও চেষ্টা করো।
থ্যাংক ইউ।